এই হাসপাতালের কারোপেক্টিক কি নাম আপনার? আমার নাম ইউসুফ। ইউসুফ সাহেব, ওনার বাড়ি হলো কালীর বাজার, সদর দক্ষিণ নাকি না কুমিল্লা সদর? কুমিল্লা সদর। কুমিল্লা সদর। তা আপনি আমার কাছে কি লেগেছেন? এই তো মাথার ব্যথা। মাথার ব্যথা কয়দিন যাব? আজকে এক সপ্তাহ। এক সপ্তাহ। ওই কি করতে পারতেন না? এই উঠিয়ে নামাজ পড়তাম না, কোনো কিছু ইয়া করতে পারতাম না। নামাজও পড়তে পারি না বা কোনো কিছু আজকে দিতাম পারি না, মাথার ব্যথায়। আজকে যে আমরা আপনার প্রথম দিন চিকিৎসা দিলাম, আমরা পারেননি, নামাজ পড়তে পারছেন নি? হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারছেন? নামাজ পড়তে পারছি। আর নামাজও পড়তে পারি, এখন হাঁটতে চলতেও পারি বা কোনো কিছু আগে সিঁড়ি দিয়ে উঠতে পারছেন? হ্যাঁ, সিঁড়িতে উঠছি, আবার এদিক দিয়ে দৌড়াইছেন নি? হাঁটতে আইছি। আচ্ছা, তো এখন আপনার কাছে কত দূর ভালো লাগে? এখন মোটামুটি ভালো। কত দূর? মোটামুটির মধ্যে কত দূর আছে? 16 আনার মধ্যে কত? 16 আনার ভিতরে 8 আনা। 8 আনা ভালো। থ্যাংক ইউ, খুদা হাফেজ।